ভয়াবহ বন্যায় এখনও বিপর্যস্ত যুক্তরাষ্ট্রের 4টি রাজ্য। প্লাবিত হয়েছে আরও নতুন নতুন এলাকা। গেল 4 দিন ধরে টানা ঝড় বৃষ্টিতে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত কেন্টাকি। তলিয়েছে বহু বাড়িঘর এবং রাস্তাঘাট। 500-র বেশি সড়কে যান চলাচল বন্ধ করা হয়েছে। ভারী বৃষ্টিপাত ও বন্যায় মৃত্যু হয়েছে অন্তত 2 জনের। বন্যা পরিস্থিতির উন্নতি হয়নি আরকানসাসেও। এখনও পানির নিচে বহু সড়ক। ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে ইলিয়ন রাজ্য। এরই মাঝে টেক্সাস থেকে ওহাইও পর্যন্ত বিস্তীর্ণ এলাকায় ভারী বজ্রপাত ও টর্নেডোর জেরে প্রাণ গেছে অন্তত 7 জনের।